আমরা যারা আইফোন ইউজ করি, আমাদের যদি কেউ কল করে, কলটা যদি আমরা কোনো সময় রিসিভ করতে না পারি, তখন কিন্তু আমাদের কাছে একটা ভয়েস মেল আসে। Your call has been forwarded to voicemail. The person you are trying to reach is not available. At the tone, please record your message. When you have finished recording, you may hang up. তো এই ভয়েসমেলটা আসার কারণটা কি? এই ভয়েসমেলটা আসার কারণ হচ্ছে সে যদি আমাদের কিছু বলতে চায়, সে কিন্তু কলটা ডিসকানেক্ট হওয়ার পরে আরামসে বলতে পারে। এই ভয়েসমেল সার্ভিসটা কিন্তু আপনি ইজিলি অফ করে দিতে পারেন। এর জন্য সিম্পলি আপনি চলে আসুন আপনার স্মার্টফোনের সেটিংসে। এখানে গিয়ে একদম নিচের দিকে দেখুন অ্যাপস নামে একটা অপশান লেখা রয়েছে। এরপরে এখানে সার্চ করুন ফোন। তো ফোন যখন সার্চ করবেন, এর একদম লাস্টের দিকে একটা অপশান থাকবে যেটা হচ্ছে লাইভ ভয়েস মেল। তো এই লাইভ ভয়েস মেলটাকে আপনি কিন্তু অফ করে দিলেই এই সার্ভিসটা অফ হয়ে যাবে। আবার যদি এটাকে অন করে দেন, আবার সার্ভিসটা অন হয়ে যাবে। এরকম টাইপের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে জুড়ে থাকবেন।